আসসালামু আলাইকুম। চলে এলাম একটি নতুন ফোনের আনবক্সিং এবং রিভিউ ভিডিও নিয়ে। আজকে আমরা আনবক্সিং এবং রিভিউ করব সিম্ফনি L280 মোবাইলটি। এই মোবাইলটির ইন্টারনেটে দাম দেওয়া আছে 1599 টাকা। তবে আপনি যদি লোকাল মার্কেট থেকে কিনেন তাহলে দাম দর করে এটি 1550 টাকায় পেয়ে যাবেন। 1550 টাকায় এই ফোনটি আমাদের কি অফার করছে, এই ফোনটি আপনাদের কেনা উচিত হবে কিনা সেটি আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আনবক্সিং এর পূর্বে ফোনটির স্পেসিফিকেশন দেখে নেই। বক্সের উপরে দুটি স্পেসিফিকেশন হাইলাইট করা আছে। 2.8 ইঞ্চির বিগ ডিসপ্লে এবং 2950 mAh এর বিগ ব্যাটারি। ফোনটির বক্সের পেছনের দিকে আপনার আরো কিছু স্পেসিফিকেশন দেয়া আছে। এখানে ডিজিটাল ক্যামেরা আছে, অডিও ভিডিও, FM রেডিও আছে, ওয়্যারলেস, ব্লুটুথ আছে, এক্সপেন্ডেবল মেমোরি 16 GB পর্যন্ত মেমোরি কার্ড লাগাতে পারবেন। আর আপনার এটিতে দেওয়া আছে বিগ টর্চ লাইট। এই তো চলুন বন্ধুরা, এবার আমরা ফোনটা আনবক্সিং করি। বক্স খুলতেই প্রথমে পেয়ে যান পলিথিনের প্যাকেটে মোড়ানো ফোনটি আমরা একদিকে রেখে দিই, দেখি আরো কি আছে বক্সের ভিতরে। আপনার 2950 mAh এর একটি ব্যাটারি এবং এর উপরে মডেল নাম্বার লেখা আছে L280। খুবই সাধারণ কোয়ালিটির একটি USB টাইপ বি চার্জার, যার আউটপুট হচ্ছে আপনার 700 mAh এর আউটপুট। এই চার্জার দিয়ে ফোনটি চার্জ করতে আমার মনে হয় অনেক সময় লাগবে। একটি ওয়ারেন্টি কার্ড, এছাড়া কোনো প্রকার ইউজার ম্যানুয়াল অথবা হেডফোন আপনি বক্সের ভিতরে পাবেন না। চলুন এবার আমরা ফোনটা দেখি। ফোনটিকে আমি পলিথিনের প্যাকেট থেকে বের করলাম। এই হলো ফোনটা। উপরে একটি লাল রঙের র্যাপিং লাগানো আছে, এই র্যাপিংটি আমি উঠিয়ে ফেললাম। এই হলো আমাদের সিম্ফনি L280 মোবাইলটি হাতে নেওয়ার পরে প্রথমেই আপনাদের যে জিনিসটা চোখে পড়বে সেটি হচ্ছে এর 2.8 ইঞ্চির ডিসপ্লেটি। আর নিচের দিকে আপনারা এর কিপ্যাড দেখতে পাবেন, মাঝখানে এটি হচ্ছে টর্চ লাইটের জন্য স্পেশাল বাটন। আপনার পেছনের দিকে যদি ঘোরাই আমরা দেখতে পারবো এখানে হচ্ছে 3টি ক্যামেরা। আসলে এখানে 3টি ক্যামেরা নেই, ক্যামেরা আছে একটি, বাকি দুটি এই নিচের দুটি জাস্ট শুধুমাত্র ডিজাইন। এটি হচ্ছে স্পিকার কাট আউট। আপনার নিচের দিকে আমরা যদি দেখতে পাই, এখানে আপনারা দেখতে পাবেন এই যে আপনার চার্জিংয়ের জন্য মাইক্রো USB টাইপ বি চার্জিং পোর্ট। এটি হচ্ছে হেডফোন জ্যাক, এটি হচ্ছে মাইক্রোফোন জ্যাক। দুই সাইড পুরো ব্ল্যাঙ্ক, তেমন কিছুই নেই দুই সাইডে। উপরের দিকে আমরা আছে বিশাল বিশাল দুটি টর্চ লাইট। তো চলুন এবার আমরা ফোনটার ব্যাক পার্ট খুলে দেখি ভিতরে কীরকম। ফোনটির ব্যাক পার্টটি খুললে ফোনটি ভিতরে ঠিক এরকম দেখতে। আপনি এই ফোনটাতে দুটো বড় সিম অর্থাৎ দুটো মিনি সিম এবং একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আপনার নিচের দিকে যে স্টিলের খাতা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এন্টিনা লাইন এবং আপনার এটি হচ্ছে আপনার স্পিকার এবং এটা হচ্ছে ক্যামেরা। আর কিছু নেই। তো চলুন আমরা এবার ফোনটাতে ব্যাটারি লাগিয়ে ফোনটা চালু করে দেখি। ব্যাটারি লাগিয়ে ফোনটা চালু করে ফেলেছি। চলুন দেখি এর মেনুতে কি কি অপশন দেয়া আছে। প্রথমে আছে মেসেজেস, তারপরে পাবেন কল লগ, তারপরে ফোন বুক, তারপরে ক্যামেরা, মাল্টিমিডিয়া, ফাইল ম্যানেজার। চলুন দেখি এটার ফোন মেমোরি কত। এই ফোনটাতে কোনো ফোন মেমোরি নেই, অর্থাৎ আপনি যদি এই ফোনে রিংটোন সেট করতে চান, ওয়ালপেপার সেট করতে চান, ক্যামেরা দিয়ে ছবি তুলতে চান অথবা ব্লুটুথ দিয়ে কোনো ফাইল নিতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে এই ফোনে মেমোরি কার্ড লাগিয়ে নিতে হবে। মেমোরি কার্ড ছাড়া আপনি কোনো মাল্টিমিডিয়া ফাংশন অ্যাক্সেস করতে পারবেন না। এরপর আছে সেটিং। চলুন দেখি সেটিংয়ে কী কী অপশন দেওয়া আছে। কল সেটিং, কানেক্টিভিটি, ডুয়েল সিম, ফোন সেটিং, রিস্টোর সেটিং, সিকিউরিটি সেটিং। এরপর আছে প্রোফাইল, তারপর আছে সিম্ফনি L280 এর স্পেসিফিকেশন, এরপরে আছে ফান স্টোর, তারপরে টুলস, ইন্টারনেট। এই তো, মেনুতে আর কোনো অপশন দেওয়া নেই। এই ফোনগুলো বর্তমান সময়ে দাঁড়িয়ে কেউ আপনার ছবি তোলার জন্য, ইন্টারনেট ব্যবহার করার জন্য বা গেম খেলার জন্য ব্যবহার করে না। সেজন্য আমি আমার রিভিউতে এসব নিয়ে আর কোনো কথা বলবো না। এই ফোনের অন্যতম একটা হাইলাইটেড ফিচার হলো এর বিগ স্পিকার। আমি আপনাদেরকে এই ফোনের ডিফল্ট কিছু রিংটোন বাজিয়ে শোনাচ্ছি যেন আমরা এর স্পিকার কোয়ালিটি বুঝতে পারি। এর স্পিকারটি বেশ লাউড, অর্থাৎ আপনি ঘরের ভিতরে থাকলে, এমনকি আপনি যদি বাইরেও থাকেন, যেমন আপনি বাজারে আছেন বা কোনো ভিড়ের ভিতরে আছেন, এর রিংটোন শুনতে আপনার কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, এই ছিল ফোনটার ওভারভিউ। এখন আমি এই ফোনটা কয়েকদিন ব্যবহার করব, ব্যবহার করার পরে আপনাদেরকে ফাইনাল রিভিউ দেব। ফিরে এলাম 15 দিন পরে। গত 15 দিন এই ফোনটিকে আমি আমার সেকেন্ডারি ডিভাইস হিসেবে ইউজ করেছি
এই 15 দিন ব্যবহারে আমি ফোনটি থেকে যা পেয়েছি তাই এখন আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে বলবো ব্যাটারি ব্যাকআপ নিয়ে। এই ফোনটিতে আমি ডুয়েল সিম ব্যবহার করেছিলাম এবং প্রতিদিন গড়ে আমি 25 থেকে আপনার 30 মিনিট কথা বলেছি, কোনোদিন বেশি বলেছি, কোনোদিন কম বলেছি। তো এভাবে আমি কথা বলে একটানা 15 দিন ব্যাকআপ পেয়েছি। গতকাল রাতে অর্থাৎ 15 দিনতম রাতে এর চার্জ জিরো হয়ে ফোনটা বন্ধ হয়ে যায়। তো পরে আমি এই ফোনটিকে আপনার ফোনের বক্সের ভিতরে যে চার্জারটা ছিল অর্থাৎ 700 mAh-এর যে চার্জার সেটি দিয়ে এই ফোনটি চার্জ করেছি। 0 থেকে 100% চার্জ হতে 5.5 ঘন্টার মতো সময় লেগেছে। এরপরে বলবো এর নেটওয়ার্ক রিসেপশন এবং কল কোয়ালিটি নিয়ে। দেখুন, কথা বলতে বলতে কল কেটে যায় বা ফোনে নেটওয়ার্ক কম পাই, এরকম কোনো সমস্যা আমি ফেস করিনি। তবে আমি যে সমস্যাটা ফেস করেছি সেটি হলো, আপনি যখন এই ফোনটা দিয়ে কথা বলবেন তখন সাউন্ডটা পেছনের দিক দিয়ে বের হয়, অর্থাৎ এদিক থেকে বের হয়। এটা শুধুমাত্র এই ফোনের ক্ষেত্রে না, আপনার ওয়ালটন বলেন, সিম্ফনি বলেন, আইটেল বলেন, এদের যতগুলো কিপ্যাড ফোনে আছে সবগুলোই একটা প্রবলেম। এইখানে কিন্তু তারা কোনো ইয়ারপিস দেয় না, জাস্ট ডিজাইন বানিয়ে রাখে। আপনার এই পিছনে যে রিঙ্গিং স্পিকারটা আছে এটিকেই তারা ইয়ারপিস হিসাবে ইউজ করে, যার ফলে হয় কি, আপনি ঘরের ভিতরে যখন কথা বলবেন তখন কিন্তু আপনি ঠিকই শুনতে পারবেন, কিন্তু ভিড়ের ভিতরে যখন যাবেন, বাইরে অনেক গ্যাঞ্জাম থাকবে, সেক্ষেত্রে আপনার কথা শুনতে প্রবলেম হতে পারে। তখন কিন্তু আপনাকে হয়তো ফোনটা উল্টো করে ধরে, অর্থাৎ এই দিকটা কানের দিকে রেখে কথা শুনতে হতে পারে। এটা আসলে খুবই বিরক্তিকর। এরপরে বলবো ডিসপ্লে নিয়ে। দেখুন, এর ডিসপ্লেটা 2.8 ইঞ্চি, কিন্তু অন্যান্য চাইনিজ ব্র্যান্ডের ডিসপ্লের মতোই এই ফোনটা ডিসপ্লেটা আপনার প্রখর রোদের আলোতে দেখতে কিছুটা প্রবলেম হবে। তবে আরেকটা জিনিস ভালো আছে এই ফোনের, সেটা হলো এর অক্ষরগুলো। দেখুন, অক্ষরগুলো কিন্তু বেশ বড়, অর্থাৎ যাদের চোখে দেখতে প্রবলেম তারা কিন্তু নাম্বার সেভ করতে বা ডায়াল করতে প্রবলেম হবে না। তো বন্ধুরা, এই ছিল ওভারঅল ফোনটা। এই ফোনটা নিয়ে বলার মতো আর তেমন কিছু নেই। এখন আপনি এই ফোনটা কিনবেন কি না, এক কথায় অবশ্যই ফোনটা কিনতে পারেন। তবে যদি শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ আপনার প্রায়োরিটি হয়ে থাকে, তবে আমি বলবো এই ফোনটা না কিনে আরও 100 টাকা বাড়িয়ে সিম্ফনি ফায়ার 30 নিতে পারেন। সিম্ফনি ফায়ার 30-তে 3850 mAh-এর ব্যাটারি আছে। তবে সেই ফোনটা একটু মোটা দেখতে, সেখানে এই যে L280টা, এটা কিন্তু বেশ স্লিম এবং সুন্দর দেখতে। তো বন্ধুরা, আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।